আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ইটিস কিচেন। আজ আমি ডিফারেন্ট টাইপের একটি রেসিপি শেয়ার করছি। এটা দেখতে যেমন ইয়ামি, খেতে তার চাইতো অনেক ইয়ামি, তুলতুলে নরম। আর এটা হচ্ছে চিকেন ব্রেড। এর আগে পিৎজা ব্রেড দেখিয়েছিলাম, অনেকের কাছে ভালো লেগেছিল। আমি সব সময় আমার সকল রেসিপি ওভেন এবং চুলায় দেখানোর চেষ্টা করি, আজও এর ব্যতিক্রম হবে না। আপনারা চুলায় ও ওভেনে যেটাতেই সুবিধা হয় সেটাতেই করতে পারেন। ফ্রেন্ডস, আমার হাতে যে ব্রেডটা দেখছেন এটা কিন্তু আমি চুলায় করেছি। দেখুন কতটা সুন্দর সফট হয়েছে। তাহলে চলুন কি কি লাগছে আমার এই ব্রেডটা তৈরি করতে। প্রথমে আমি ইস্ট অ্যাক্টিভ করব, তার জন্য আমি হাফ কাপ হালকা কুসুম গরম পানি নিয়েছি। এর ভিতরে আমি 2 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্ট দিয়ে 1 টেবিল চামচ চিনি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে 10 মিনিটের জন্য ঢেকে এক সাইডে রেখে দিব। এতে আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। 2 কাপ ময়দার সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিচ্ছি। মাখতে মাখতে আমি মাঝখান দিয়ে একটা গর্ত করে নিচ্ছি। এর ভিতরে আমি একটা রুম টেম্পারেচারে ডিম দিয়ে মেখে নিচ্ছি। ডিমটা মাখতে মাখতে এর ভিতরে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল, ডিম এবং ময়দা একটু ঘষে ঘষে মাখবেন। এটা আমার মাখা হয়ে গিয়েছে, আমার ইস্টটাও অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি ইস্টটাকে ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। ফ্রেন্ডস, এখানে একটা টিপস দিচ্ছি, এই অবস্থায় যদি আপনাদের পানি লাগে তাহলে অবশ্যই হালকা কুসুম গরম পানি দিবেন। আমার একটু পানি লাগবে তাই আমি একটু গরম পানি দিচ্ছি। এখন কিন্তু আঠালো মনে হবে, ভয়ের কোনো কারণ নেই। এটাকে আপনারা 3 থেকে 4 মিনিট ভালোভাবে মাখলে সফট একটা ডোতে পরিণত হবে। দেখুন আমার ডোটা কত সুন্দর মসৃণ এবং সফট হয়েছে। এই ডোটাকে আমি এখন এভাবে ফোল্ড করব, করে পেছনের অংশটাকে এভাবে চাপ দিয়ে যেই পাত্রে আমি এটাকে রাখবো সেই পাত্রে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এর ভিতরে আমি ডোটা রেখে দিচ্ছি এবং উপরের অংশে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এতে এই ডোর উপরের অংশটা ড্রাই হবে না। ফ্রেন্ডস, এখন এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে অথবা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে 1.5 থেকে 2 ঘন্টার জন্য হালকা কুসুম জায়গায় রেখে দিবেন। এতে আপনার ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমি এর ভিতরে একটা সস তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি 1.5 চা চামচ বাটার নিচ্ছি। বাটারের ভিতরে আমি 1.5 চা চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, বাটারটা কিন্তু দ্রুত পুড়ে যায়, তাই আপনারা খেয়াল রাখবেন, মিডিয়াম আঁচে এটা করার চেষ্টা করবেন। 1 মিনিট ভাজার পর এর ভিতরে আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে আমি একটু হালকা ভেজে নিব। আঁচটা কিন্তু আমার মিডিয়ামে আছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে অনবরত নাড়বেন। এই সসটাকে হোয়াইট সস বলা হয়। তৈরি হয়ে গেল হোয়াইট সস, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। অন্য একটা প্যানে আমি 1 চা চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারের ভিতরে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি এবং বাটারটাকে আমি 1.5 মিনিটের মতো হাই হিটে ভাজবো। এরকম যখন হবে তখন এর ভিতরে হাফ কাপ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। 2 চা চামচ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচ। ফ্রেন্ডস, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আগে থেকে যে সসটা তৈরি করে রেখেছিলাম হোয়াইট সস, সেই সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর ভিতরেই 1.5 চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি হাফ কাপ চিকেন। এই চিকেনটাকে আমি শুধু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি।
সামান্য লবণ দিচ্ছি। ফ্রেন্ডস, লবণটা বুঝে দিবেন, যেহেতু চিকেন সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম এবং এটাতে আমি সয়া সস দিয়েছিলাম, তাই দুটোতে লবণ থাকে, তাই এটা টেস্ট করে তারপরে আপনারা লবণ অ্যাড করবেন। আমার ফিলিংটা তৈরি হয়ে গিয়েছে। এখন 2 ঘন্টা পর আমার ডোটাও অ্যাক্টিভ হয়ে গিয়েছে। দেখুন কতটা ফুলে উঠেছে। আমি উপরের অংশে আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভেতরের বাতাসটা বের করে এটাকে 2 মিনিটের মতো মেখে নেবেন। নিয়ে আমি 4টি টুকরো করে নিয়েছি। এই 4 টুকরো আমি 3টা এক সাইডে রেখে দিচ্ছি, আর একটা দিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা একটু লম্বা করে করবেন, ঠিক এরকম করবেন। এখন এই রুটিটার মাঝে আমি যে আগে থেকে পুরটা তৈরি করে রেখেছি, সেই পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে, এর মাঝখানে দিয়ে দিচ্ছি এরকম লম্বা করে। একটা ছুরি দিয়ে আমি কিভাবে কাটছি সেটা একটু ভালোভাবে খেয়াল করুন। এভাবে কেটে নেবেন। আমি ওই সাইডটা যেভাবে কেটেছি তার সামনাসামনি আমি আরেকভাবে কেটে নিচ্ছি। একদম সোজা করে কেটে নেবেন, এতে আপনার শেপটা করতে অনেক সুবিধা হবে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা এটাকে ভাঁজ করবেন। এই পাশে এনে দিবেন, আবার এই সাইডেরটাই এ পাশে নিয়ে দিবেন। ফ্রেন্ডস, আমি বুঝতেছি না আপনাদের কতটুকু বোঝাতে পারছি। এটা করতে করতে আমি আপনাদেরকে একটা টিপস দিচ্ছি। সকল ব্রেডের জন্য আপনারা ডোটাকে যদি খুব ভালোভাবে মাখেন এবং ভালো মানের ইস্ট ইউজ করেন, তাহলে আপনার ডো বা আপনার যে ব্রেড তৈরি করবেন খুব সফট হবে। এভাবে আমি করে নিচ্ছি। ফ্রেন্ডস, হয়ে গেল আমার চিকেন ব্রেডটা। এখন আমি লেসটা যে তৈরি করেছি এটাকে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে চাপ দিয়ে দিলে খুব সুন্দর একটা লেস হয়ে যাবে। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এখন এই মুখের অংশে একটা লং দিয়ে দিচ্ছি। লংটা দিলে চোখের মতো দেখা যাবে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি বেকিং ট্রেতে। এটা আমি চুলায় করব। এখন এই ব্রেডগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটা ভেজা কাপড় বা টিস্যু দিয়ে ঢেকে রাখছি। দেখুন ফ্রেন্ডস, 15 মিনিট পর আমার ব্রেডটা অনেক ফুলে উঠেছে। এখন আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এই কুসুমটা দিয়ে আমি উপরে ব্রাশ করে দিচ্ছি, এতে উপরের কালারটা অনেক সুন্দর আসে। আমার ডিমটা ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি কিছু সাদা তিল নিয়েছি, এই তিলটা দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, এটা দিলে অনেক সুন্দর লাগে তাই আমি দিচ্ছি। এদিকে আমি আমার ওভেনটাও 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। এটা আমি ওভেনে দিচ্ছি। আমি 30 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিচ্ছি, অথবা উপরের কালারটা না আসা পর্যন্ত আপনারা এটা ওভেনে বেক করবেন। আমি চুলার বাসনটাও দেখিয়ে দিচ্ছি। একটা বড় প্যানে আমি 10 মিনিটের মতো হাই হিটে ঢাকনা দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে আমি একটা ব্রেড দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি এই ব্রেডটাকে হাই হিটে 5 মিনিট বেক করব। 5 মিনিট পর আমি একদম লো হিটে 30 থেকে 35 মিনিট বেক করব, অথবা উপরের কালারটা না আসা পর্যন্ত এটাকে বেক করব। এখানে একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, ঢাকনাতে যে একটা ফুটো থাকে সেই ফুটোটাকে অবশ্যই একটা টিস্যু বা কটন দিয়ে বন্ধ করে দিবেন। ফ্রেন্ডস, দেখুন আমার চুলার ব্রেডটা কত সুন্দর হয়েছে। আমার 30 মিনিট লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তো তৈরি হয়ে গেল। আমার ওভেনেরটাও আমি বের করে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। আমি চুলাটা একটু দেখাচ্ছি কতটা সুন্দর এবং নিখুঁত হয়েছে। ফ্রেন্ডস, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে যদি একটা লাইক দেন এবং কমেন্টে জানান, তাহলে আমি উৎসাহ পাবো এবং নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তাহলে ফ্রেন্ডস, আজকের মতো রাখছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।